Hi everyone, good morning and welcome back to my channel. এখন আমরা বেরোলাম 360 শিকাগো ভিজিট করার জন্য। আমি বলেছিলাম আগের ব্লগে যে আমরা 8:30টায় টাইম নিয়েছি, কিন্তু আমরা আধ ঘন্টা আগেই যাচ্ছি। যদি ঢুকতে দিয়ে দেয় খুবই ভালো, তাহলে আমি দিনের ভিউটা দেখাতে পারবো। এই যে এই বিল্ডিংটা হচ্ছে জন হ্যানকক বিল্ডিং। এর 94th ফ্লোরে যে অবজারভেশন ডেক আছে সেটাই 360 শিকাগো। চলুন আমরা বিল্ডিংয়ের ভেতরে যাই। আমরা চলে আসলাম বিল্ডিংয়ের ভেতরে। আমাদের আগে থেকেই টিকিট করা আছে, জানি না আবার এখানে লাইনে দাঁড়াতে হবে নাকি। তো দেখি আমরা গিয়ে সামনে জিজ্ঞেস করি। চলুন তাহলে। আমার সামনে যতজন ছিল সবার টিকিট করা আছে, তাই আমাদেরকে ভেতরে পাঠিয়ে দিল। বলল টিকিট স্ক্যান করাতে হবে। তো দেখি, চলুন আপনারাও। ওই যে ওখানে এখন স্ক্যান করাবো, তারপরে অ্যাকচুয়াল আমাদের এন্ট্রি হবে। এরপরে আবার লিফটে যেতে হবে, যেহেতু 94th ফ্লোর। আবার লিফটে মানে লিমিটেড পার্সন থাকবে, তো হয়তো আবার ভেতরেও লাইন থাকতে পারে। চলুন দেখি। এই আমরা চলে আসলাম অবজারভেশন ডেকে, যেটা 360 শিকাগো। দেখুন আমি উইলিস টাওয়ারের থেকে অনেকটাই ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, কারণ সেদিন আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, আর আজকে আমরা সূর্য ডোবার আগেই চলে এসেছি, তো অনেকটা ক্লিয়ার দেখতে পাচ্ছি। কি সুন্দর দেখুন, আহা কি ভালো লাগছে দেখে। দেখুন আজকে কত পরিষ্কার আমি সব কিছু দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে দেখে, আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারছি, এটা ভেবে আরও আনন্দ লাগছে। ওয়াও কি সুন্দর। বাহ খুব সুন্দর। এই দিকটা হলো ইস্ট সাইড। এই ফ্লোরের 4টে সাইড থেকেই আপনি বাইরেটা অবজার্ভ করতে পারবেন। মোটামুটি যেখানে আপনি শুরু করবেন চারদিক ঘুরে এসে আবার ওখানে পৌঁছে যেতে পারবেন। তো এই জন্য এটাকে 360 শিকাগো বলে। এটা যখন তৈরি হয়েছিল 1970 সালে, তখন এটা বিশ্বের সেকেন্ড টলেস্ট বিল্ডিং ছিল, আর এটা এখন শিকাগোর মধ্যে 5th টলেস্ট বিল্ডিং হয়ে গেছে। তার মানে কত ফাস্ট একটার পর একটা টল বিল্ডিং তৈরি হচ্ছে। উইলিস টাওয়ার আর এই বিল্ডিংয়ের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নেই, কারণ উইলিস টাওয়ারের মধ্যে 103rd ফ্লোরে স্কাই ডেক আছে, আর এই বিল্ডিংয়ের 94th ফ্লোরে এই 360 শিকাগো, যেটা অবজারভেশন ডেক। তো মোটামুটি আপনি দুটো বিল্ডিংয়ের অবজারভেশন ডেক থেকেই শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমি এই জন্য বলবো, যদি কেউ কখনো শিকাগো আসেন অবশ্যই অবশ্যই 360 শিকাগো আর উইলিস টাওয়ার ভিজিট করবেন। একটা অন্যরকম অভিজ্ঞতা হবে, খুব সুন্দর। এই দিকটা নর্থ সাইড। দেখুন এটা দেখে মনে হচ্ছে অক্টোপাসের লেগ, তবে খুব সুন্দর দেখাচ্ছে, অসাধারণ একটা ভিউ। এই বিল্ডিংয়ের 95th ফ্লোরে একটা রেস্টুরেন্ট আছে, যাকে সিগনেচার রুম বলে, কিন্তু আমরা ভাবছি আর যাব না এখন, কারণ আমরা এখানে আসার জাস্ট আগের মুহূর্তেই অনলাইনে খাবার অর্ডার দিয়ে খাবারটাকে নিয়ে রুমে রেখে এসেছি। এরও একটা কারণ আছে। আমরা যখন কালকে উইলিস টাওয়ার ভিজিট করার পরে 10:30টার দিকে রেস্টুরেন্ট খুঁজছিলাম বা অনলাইনে খাবার অর্ডার দেবো ভাবছিলাম, কোথাও কিছু পাইনি। আমরা ভাগ্যক্রমে একটা ইন্ডিয়ান দোকান খোলা দেখেছিলাম, তো সেখান থেকে স্যান্ডউইচ আর কলা কিনে রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তো সেটার জন্য আজকে আর রিস্ক নিইনি যে আবার আমাদের ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে যাবে, তখন আমরা কিছু খাবার পাবো না। তো সেই কারণে খাবারটা অর্ডার দিয়ে রুমে রেখে এসেছি, যাতে সেই টেনশনটা আমাদের আর না হয়। আমার এই কথা বলতে বলতে আর ভিডিও করতে করতে প্রায় সন্ধে হয়ে আসলো। এবার আমি সেই রাত্রের ভিউটা আপনাদের আমি দেখাতে পারবো। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। একটু অন্ধকার হয়ে এসছে, আর সব লাইটগুলো এখন যেহেতু জ্বলে গেছে, কি দারুণ লাগছে। ওই যে দূরে একটা হুইল দেখতে পাচ্ছেন, সেখানে আমরা কালকে যাব, সেটার একটা আমি ব্লগ বানাবো।
খুব সুন্দর। সেই জায়গাটাতে অবশ্যই যাব, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইগুলোর মধ্যে যাব দেখ। এই বিল্ডিংয়ের 96 ফ্লোরে একটা বার আছে যাকে সিগনেচার লাউঞ্জ বলে, কিন্তু আমরা বারের মধ্যে যাব না। এখান থেকে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একই সে উপরে, যত উপরেই যাব না কেন একই দেখাবে। তো টোটাল এই বিল্ডিংয়ের 100খানা ফ্লোর আছে, তার মধ্যে টপ 4টে ফ্লোরে লোকজন ভিজিট করে না, তাদের টেকনিক্যাল কাজের জন্যই ওটা ইউজ হয়। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো, খুব ভালো লাগছে। আর এটা আরও ভালো লাগছে কারণ আমি দিনের বেলার ভিউটা আপনাদের দেখাতে পারলাম, আর এই যে সন্ধ্যা হলো, একটু রাত হচ্ছে, এটাও আমি আপনাদের দেখাতে পারছি। এটা খুব খুব সুন্দর। দেখুন অক্টোপাসের লেজটাও খুব সুন্দর দেখাচ্ছে, হালকা যেহেতু লাইট জ্বলে উঠেছে আরও এর সৌন্দর্যটা বেড়ে উঠেছে। এই যে দেখছেন এই বিচটা, এটা অ্যাকচুয়ালি ওক স্ট্রিট বিচ। আমার সেকেন্ড ব্লগে এই বিচটাকে দেখানো হয়েছে, এই যে বার আছে। তো আমরা এখানে গিয়েছিলাম, যদি কেউ না দেখে থাকেন আমার সেকেন্ড ব্লগটা, তাহলে আবার গিয়ে একবার দেখুন, খুব সুন্দর। সেটা দিনের অবশ্যই, সেটা আজকেও অনেকটা অন্ধকার হয়ে আসলো, তবুও কত সুন্দর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। গাড়িগুলো পিঁপড়ের মতন চলছে, আর জানি না কালকে ঠিকঠাক হচ্ছিল না। দেখুন কি সুন্দর, চারদিকটা যেন জলজল করে জ্বলছে। অনেকটা অন্ধকার হয়ে এসেছে, কিন্তু তবুও কিচ্ছু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আরও এর সৌন্দর্যটা বাড়ছে। এই যে এটা আমরা কালকে গিয়েছিলাম এখানে উইলিস টাওয়ার। তো যারা এখনও ওই ব্লগটা আপনারা দেখেননি, একবার গিয়ে দেখে আসুন, ভালো লাগবে উইলিস টাওয়ার দেখতেও। এদিকে একটা অনেক বড় লম্বা লাইন দেখতে পাচ্ছি, বোধহয় এটা টিল যাবার লাইন, কিন্তু এক্ষুনি আর লাইনে দাঁড়াবো না, আমরা আরও একটু ভালো করে ঘুরে নিই, তারপরে শেষের দিকে এই টিলটে দাঁড়াবো। তো এই বিল্ডিংটা যখন 1970 সালে তৈরি হয় তখন এই টিল ছিল না, বেসিক্যালি ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্যই এটা বানানো হয়েছে। তো এটা 2014 সালে তৈরি করেছে। আপনি যদি টিলটে দাঁড়ান তাহলে আপনাকে সামনের দিকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু হেলিয়ে দেবে, তাতে করে আপনি নিচের দিকটা খুব সুন্দর করে পরিষ্কারভাবে দেখতে পাবেন। তো একটা অন্যরকম অভিজ্ঞতা, খুবই সুন্দর, সবারই খুবই ভালো লাগে। তো আমরা অবশ্যই ওখানে যাব। তো আমরা লাস্টের দিকে যাব, যাতে করে এই দিকটা আমাদের আর ফিরে না আসতে হয়। আমি একটু অন্ধকার হওয়ার অপেক্ষা করছি, যাতে করে আমি আরও সুন্দর ভিউ পাই, লাইটগুলো আরও সুন্দরভাবে জ্বলবে। দেখুন কি সুন্দর গোধূলি, দেখুন দেখুন কি সুন্দর। এ তো মনে হচ্ছে যেন আকাশে সব তারা ফুটে উঠেছে, অসাধারণ দেখতে লাগছে। এটা হচ্ছে আপনার ওয়েস্ট সাইড, কি সুন্দর দেখাচ্ছে, অদ্ভুত সুন্দর। ওয়াও, এই যে ইস্ট সাইডটা, এটাও খুবই সুন্দর লাগছে। চলুন এবার আমরা লাইনে দাঁড়াই টিল্ট দেখার জন্য। দেখুন এদেরকে হেলিয়ে দিল, বুঝতে পারছেন হয়তো, আস্তে আস্তে অনেকটা কাত হয়ে গেল। তো এটা দুটো স্টেপে করছে, 15 ডিগ্রি একবার, তারপরে আরও একবার 15 ডিগ্রি, তারপরে ওখানে 30 সেকেন্ড মতন হেলিয়ে রাখছে। আপনি 30 সেকেন্ড নিচের ভিউটা অবজার্ভ করতে পারবেন, তারপরে আবার দুটো স্টেপে উপরের দিকে তুলে নিচ্ছে। খুব সুন্দর। এখানে আমাদের ক্যামেরা নিয়ে যেতে দেবে না, আমি বাইরে থেকেই ভিডিওটা করছি, কারণ আমি যখন যাব তখন আমাদের ভিডিও করতে দেবে না, আর আমরা ভিডিও করতেও পারবো না। ওরাই দাঁড়িয়ে আছে, ওরাই ফটো তুলে দিচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে। আমি খুব এক্সাইটেড যতক্ষণ না ওখানে গিয়েছি। এরা বোধহয় ইনস্ট্যান্ট ফটো দিয়ে দিচ্ছে, কারণ বছরে 1 মিলিয়নেরও বেশি লোকজন ভিজিট করতে আসে। দেখুন আস্তে আস্তে উপরের দিকে উঠছে। আমাদের লাইন এবার এসে গেছে, কয়েকজন মাত্র আমাদের সামনে। তো আমরা বোধহয় 8 জন করে যেহেতু ঢোকাচ্ছে একবারে, তো আমরাই এবার যাব। চলুন আমরাও টিল্টে গিয়ে এক্সপিরিয়েন্স করে নিলাম, আর এখানে এই ফটো ইনস্ট্যান্ট দিচ্ছে, তো পেয়ে যাবে এক্ষুনি আমাদের ফটো। দেখুন আমাদের ফটোগুলো খুব একটা খারাপ আসেনি, তাই না? ভালোই তুলেছে। এটা পেছন থেকে, এটাও খুব সুন্দর দেখাচ্ছে।
উইলিস টাওয়ারের মতোই এখানে অনেক কিছু রাখা আছে, তো আপনি আপনার ফ্যামিলির জন্য, ফ্রেন্ড বা রিলেটিভসদের জন্য নিয়ে যেতেই পারেন স্মৃতি হিসাবে। দেখুন এখানে অনেক বই, পোস্টার, টি শার্ট, ওইদিকে হুডি, এই দিকটায় আবার কফি মাগ। শিকাগোর মোটামুটি আইকনিক জিনিসগুলো পেন্ট করে রেখেছে এর উপরে, কি সুন্দর দেখাচ্ছে। এখানে কতগুলো বই দেখতে পাচ্ছি, আবারও কফি মাগ, অনেক কিছু আছে। এই বিল্ডিংয়ের আর্কিটেক্টদের মধ্যে একজন হলেন ফজলুর রহমান খান, একজন বাংলাদেশি আমেরিকান। এনারাই উইলিস টাওয়ারে ডিজাইন করেছেন। তো আগে এই জন হ্যাংকক বিল্ডিং তৈরি হয়েছে, তার 4 বছর পরে উইলিস টাওয়ার তৈরি হয়েছে। চলুন এবার আমরা বেরিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। এখানে আবার গ্রাউন্ড ফ্লোরে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। অবশ্যই আমাদের রুমে খাবার আমাদের জন্য ওয়েট করছে, আমরা গিয়ে খাবো। অনেক ঘুরলাম, অনেক এনজয় করলাম। আমরা যে হোটেলে আছি সেটা এখান থেকে 3-4 মিনিটের হাঁটা পথ। এখানে গ্রাউন্ড ফ্লোরে একই রকম আবার দেখছি সব জিনিস বিক্রি করছে। একটা সুবিধা যে লোকজন যদি উপরে কিছু কিনতে ভুলে যায় তাহলে নিচে থেকে সে ইজিলি কিনে নিতে পারে। এরা যে কেন দাঁড়িয়ে আছে, এখন উপরে যাবে না উপর থেকে আসলো কি জানি। এই যে বাইরে থেকে বিল্ডিংটা দেখি তো, ওই টিলটা বাইরে থেকে দেখা যাচ্ছে কিনা। সেখানে তো ব্লু কালারের লাইট ছিল, আমি দেখলে হয়তো বুঝতে পারবো। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখুন ওই যে ব্লু কালারের টিল্ট। এদিকটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে, রাতের ভিউটাও খুব সুন্দর। শহরের ব্যস্ততা মনে হচ্ছে অনেকটা কমে গেছে, কারণ এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো আমরা জাস্ট পাশেই আছি, চলুন আমরা হাঁটতে থাকি। আমরা চলেই আসলাম হোটেলের কাছে। তো আজকের মতন আমি এখানেই ব্লগটা শেষ করছি। কালকে কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, ওগুলোর জন্য আবার আমি ব্লগ তৈরি করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।